প্রিয় ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা আজকে চলে আসলাম পাখি পালক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে রোজ শুক্রবার মিরপুর 1 পাখির হাটে। তো আজকে আপনাদের দেখাবো কিছু বেবি কালেকশন, যেখানে লাভবার্ড, ককাটেল এবং বিভিন্ন ধরনের বেবি কালেকশনগুলো আজকে আমরা দেখাবো। এগুলোর দর দাম কিরকম জানতে পারবেন। তো ইনশাল্লাহ যারা যেখান থেকে চ্যানেলটা দেখবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ও পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ। শুরু করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম ভাই। কি অবস্থা, কেমন আছেন? আছি ভাই আলহামদুলিল্লাহ। লাভবার্ড গুলো কত করে চাচ্ছিলেন? লাভবার্ডের বেবি গুলো আজকে লাভবার্ডের বেবি আনছি, খুব সুন্দর। লাভবার্ডের বাচ্চাগুলো অনেক সুন্দর। হ্যাঁ, বেবি গুলো কত করে আজকে চাচ্ছিলেন? বেবি গুলো 2000 টাকা করে যাচ্ছি পিস পিস। এটা মিউটেশনটা কি? এটা হচ্ছে রেড অফলাইন। রেড অফলাইন, হ্যাঁ 2000 টাকা পার পিস। হ্যাঁ, পার পিস 2000 টাকা চাচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে ট্যাম সাইজ বাচ্চা। কত দিনের বেবি? এইগুলা হচ্ছে 28 দিনের বেবি হয়ে গেছে একটা। 28 দিনের বেবি। হ্যাঁ, 28 দিনের বেবি চাচ্ছেন 2000 টাকা পার পিস ট্যাম করার জন্য। হ্যাঁ, যারা ট্যাম করতে চান অবশ্যই সুন্দর মতো নিয়ে এইগুলো ট্যাম করতে পারেন। হ্যাঁ নাকি? হ্যাঁ 28 দিন বয়স। আর হ্যাংস্টার গুলো? হ্যাঁ, আর এই হ্যামস্টার আছে, এটার বয়স হচ্ছে 2.5 মাস। এটা পেয়ার পেয়ার পেয়ার। এটা কত দিনে অ্যাডাল্ট হয় ভাই? এটা 3.5 মাসে অ্যাডাল্ট হয়ে যায়। 3.5 মাস 4 মাস থেকে এরা বাচ্চা দেয়া শুরু করে। এটা কোন দেশে ভাই? এটা হচ্ছে তুর্কিশ? না, এটা হচ্ছে রাশিয়ান হ্যামস্টার। রাশিয়ান? হ্যাঁ, তো রাশিয়ান হ্যাংস্টার, ড্রপ হ্যামস্টার। ডং হ্যাংস্টার, এটার প্রাইস কত বলছিলেন? এটার প্রাইস 2500 টাকা। 2500 টাকা পেয়ার না? হ্যাঁ ভাই। তো এটা নিলে কতদিন পর ডিম বাচ্চা করবে, বিট করবে? এটা দিলে ইনশাআল্লাহ 1 মাস পরে আপনার বাচ্চা দেয়া শুরু করবে। 1 মাস পরে বাচ্চা দেওয়া শুরু করবে ইনশাআল্লাহ, নাকি? ইনশাআল্লাহ। তো যদি কেউ নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের নাম্বারটা একটু দিয়ে দিন। আমার নাম্বারটা হচ্ছে 01825 1825 344 344 906। 906। হ্যাঁ, তো ভাইয়ের নামটা? আমার নাম হচ্ছে সাইদ, আমার লোকেশন সাইদ। মোহাম্মদপুর। ওকে, ধন্যবাদ ভাই আপনাকে। স্টপ করো। প্রিয় ভিউয়ার্স, এখানে আমাদের নিজের খামারের কিছু পাখি দেখতে পাচ্ছেন, আমরা যেগুলো আজকে হাটে নিয়ে আসছিলাম। তো আমরা এগুলো অলরেডি আবার বাসায় যে দেখি যদি থাকে তাহলে সেল দিব। তো ইনশাল্লাহ এগুলো প্রাইস হলো আপনার, এই যে পেয়ারটা এখন দেখতে পাচ্ছেন ডিম আছে 6টা, এটার প্রাইস চাচ্ছিলাম আমরা 1500 টাকা। আর এখানে দুইটা বাচ্চা আছে, একটা রেড আই একটা ব্ল্যাক আই। এই মেলটা হলো আপনার রেড আই আর ফিমেলটা হলো ব্ল্যাক আই। তো এখানে দুইটা বাচ্চা আছে, এই বাচ্চাটা চাচ্ছিলাম আমরা 1800 টাকা এই পেয়ারটা। আর একটা পেয়ার আছে ক্লাসিক, তো ক্লাসিক পেয়ারটা চাচ্ছিলাম 1200 টাকা। এটার একটা বেবি আছে ও দুইটা ডিম সহকারে। যদি কেউ নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের মোবাইল নাম্বার হলো 019930011326। তো এই নাম্বারে যোগাযোগ করলে এগুলো নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে ভাই। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন? ইনশাআল্লাহ ভালো আছি। এই বেবিগুলো কার, আপনার? জি ভাই। এটার মা কি এটাই? জি, এই যে এই পেয়ারটা নর, হ্যাঁ, এটা মাদি। তো এই পেয়ারটা কত চাচ্ছিলেন ভাই? চাইতাছি তো ভাই 1600 টাকা ভাই। 1600 টাকা। জি। সেল করবেন কত হলে ভাই? সেল ভাই করলে একদম 1500 টাকা ভাই। একদম 1500। তো এখানে আরেকটা পেয়ার আছে, এই পেয়ারটা দেখি। এই পেয়ারটা সুন্দর একটা বাচ্চা, সুন্দর কতগুলো বাচ্চা? কয় পিস বাচ্চা ভাই? 4 পিস ভাই। 4 পিস। এগুলো কত করে চাচ্ছিলেন? এটা 1600 টাকা চাই। হ্যাঁ, কেউ যদি নেয় একদম 1500 টাকা। একদম 1500। তো ভাই লোকেশনটা কোথায়, কোনটা ভাই? মিরপুর 2 নাম্বার, মিরপুর 2 পানির ট্যাঙ্কি ঢালের নাম। পানির ট্যাঙ্কি ঢালের নিচে। তো আচ্ছা ভাই, আপনার মোবাইল নাম্বারটা কি দেওয়া যাবে? হ্যাঁ, দেওয়া যাবে, সমস্যা নেই। বলেন একটু। 01969 0969 03 03 2651। 2651। তো ধন্যবাদ ভাই আপনাকে। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা, কেমন আছেন? আছি ভাই, ভালো আলহামদুলিল্লাহ। বেবিগুলো কি আপনার? জি ভাই, আমার। তো এগুলো কত করে চাচ্ছিলেন ভাই? ভাই 200 টাকা পিস চাচ্ছিলাম। পার পিস চাচ্ছিলেন 200 টাকা করে, নাকি? এখানে বিভিন্ন মিউটেশন মিক্স করা আছে। তো এই বেবিগুলো ভাই চাচ্ছিল 200 টাকা করে পার পিস। তো ভাই কি কম সব হবে নাকি এটাই প্রাইস? না ভাই, এটাই প্রাইস। তো ভাই লোকেশনটা কোথায়? লোকেশন ভাই রাজাবাজার। রাজাবাজার, রাজাবাজার ফার্ম গেট। তো ভাই মোবাইল নাম্বারটা একটু দেওয়া যাবে? 0168 0168 350 350 3519। ওকে ভাই, ধন্যবাদ আপনাকে। তো এক ভাইয়ের কাছে কিছু জেপি কালেকশন আছে, সুন্দর সুন্দর বেবি এগুলো। তো এগুলো দাম দর জানার চেষ্টা করব। এটা হলো ইয়েলো ডিএফ, আর হলো আপনার আছে টিমিনো আর অ্যালবিনো। তো আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম।
তো অ্যালবিনো গুলো কত করে চাচ্ছিলেন ভাই? অ্যালবিনোর পেয়ারটা এমনও দুইটাই মনে হয় নর হবে সম্ভবত। আচ্ছা, বেবি যেহেতু বেবি এগুলো বলা যাচ্ছে না। তো অ্যালবিনো গুলো কত করে চাচ্ছিলেন? 800 টাকা পিস। 800 করে পার পিস। আর এগুলো ইয়েলো ডিএফ গুলো 1000 টাকা পিস। 1000 টাকা। আর কিমিনোটা 1000 টাকা পিস। তো ইনশাআল্লাহ ভাইয়ের কাছে এগুলো আছে, দেখতে পারেন। আর ভাই তো লুটিনো করেন না? লুটিনো তো ভাইয়ের কাছে আছে। লুটিনো আছে, মাস্টার পেয়ারও দিতে পারবো। হ্যাঁ, আর বেবিও দিতে পারবো। হিউজ পরিমাণে আছে। তো ভাইয়ের কাছে অনেক কালেকশন আছে হিউজ পরিমাণে লুটিনোর। তো ভাইয়ের লোকেশনটা জানি কোথায় ভাই? গাজীপুর বড়বাড়ি। ভাইয়ের মোবাইল নাম্বারটা একটু দিন। 01916 27 63 53। তো এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই ভাইয়ের কাছ থেকে এগুলো নিতে পারবেন। তো ঢাকার বাইরে ক্যারিং দেওয়া হয় না ভাই? আমার হোম ডেলিভারি। আচ্ছা, হোম ডেলিভারি দেয় না, এসে নিতে হবে। তো ধন্যবাদ ভাই আপনাকে। তো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমাদের সেই হাড়ির জন্য ভাইরাল যে বড় ভাই, তারে পেয়ে গেছি আজকে। তো তার কাছে কিছু পাখি আছে, লাভবার্ড আছে, আর কিছু বাচ্চা আছে পাখির। তো এগুলো দেখবো আমরা। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালোই আছেন নাকি? তো কি নিয়ে এসেছিলেন? আজকে আনছিলাম র্যাম্বো, আনছিলাম অ্যালবিনো, আনছিলাম তারপর পাইট আনছিলাম। সব ভালো জাতের পাখি আনছিলাম। দুই র্যাম্বো বিক্রি হয়ে গেছে, পাইটও বিক্রি হয়ে গেছে। আছে এখানে পাইট আর আপনার অ্যালবিনো বিক্রি হয়ে গেছে। এখানে র্যাম্বো জোড়াটা আছে। তো লাভবার্ড বেবিটা কত চাচ্ছিলেন? লাভবার্ডটা 2500 টাকা। ট্যাম বেবিটা 2500 টাকা চাচ্ছিলেন। এটা তো ফুল টাইম না? এটা ফুল টাইম করতে হবে। ফুল টাইম করতে হবে, এখনো নিয়ে টাইম করা যাবে নাকি? হ্যাঁ। এটার প্রাইস কত যাচ্ছিলেন? 2500 টাকা। 2500 টাকা। এটার বয়স কত দিন? এর বয়স 45 দিন প্লাস। 45 দিন প্লাস। তো হাড়িগুলো কত চাচ্ছিলেন? হাড়িগুলো 2000 টাকা চাচ্ছি। এটা র্যাম্বো আছে আর ডিএফ আছে, লুটিনো ডিএফ আছে আর র্যাম্বো মিউটেশনে। হ্যাঁ, র্যাম্বো মিউটেশন। তো বাচ্চা কয়টা? 4টা বেবি আছে। 4টা বেবি সহ এটা কত চাচ্ছিলেন? 2000 টাকা। 2000 টাকা 4টা বেবি সহকারে। তো ভাইয়ের কাছে তো আরো অনেক হাড়ি আছে নাকি? আরো অনেক হাড়ি আছে, যদি চাই তাহলে দেওয়া যাবে। তো চাইলে দেওয়া যাবে। তো ভাইয়ের লোকেশনটা কোথায়? বছিলা কেরানীগঞ্জ। তো মোবাইল নাম্বারটা একটু দেওয়া যাবে? 17 07 04 55 54 94 78। তো এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই ভাইয়ের কাছ থেকে ডিম বাচ্চা সহ অনেক হাড়ি নিতে পারবেন। তো ধন্যবাদ আপনাকে ভাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে আমাদের কাছে 4 পিস লুটিনো দেখতে পাচ্ছেন এক বড় ভাইয়ের কাছে। তো এই লুটিনো গুলো পেয়ার কত করে ভাই? এক জোড়া লুটিনো পেয়ার 1200 টাকা। আর 1200 টাকা। দুইটা সিঙ্গেল মেল আছে। হ্যাঁ, ওই দুইটা 1200 টাকা রাখা যাবে। ওই দুইটা 1200 করে নাকি? জি। তো ভাইয়ের কাছে কি আরো বাকি আছে? জি, আরো বাজিকের বাকি আছে। হ্যাঁ, কি মিউটেশন? ক্লাসিক আছে, এলবিনো আছে, লুটিনো আছে, আরো রেনবো আছে। জি। ওগুলোর প্রাইস কি রকম করে? ওগুলোর প্রাইস চাচ্ছিলাম, রেনবো গুলো চাচ্ছিলাম 3000 টাকা প্রাইস। হ্যাঁ। এলবিনো গুলো 1200 টাকা করে। হ্যাঁ। আর ক্লাসিক গুলো 700 টাকা করে। 700 টাকা করে। তো ভাই লোকেশনটা? লোকেশন আটিবাজার কেরানীগঞ্জ। তো মোবাইল নাম্বারটা দেওয়া যাবে ভাইয়া? জি ভাই, দেওয়া যাবে। তো মোবাইল নাম্বারটা 0188 1413 515। ওকে ভাই, ধন্যবাদ আপনাকে। আপনাকে ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, চলে আসলাম আজকে আলিফ ভাইয়ের কাছে। ভাইরাল আলিফ ভাই, ঠিক আছে, আজকে সব ভাইরাল লোকের ভিডিও হইব ভাই। আসসালামু আলাইকুম আলিফ ভাই। ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই, কি অবস্থা, কেমন আছেন? জি ভাই আলহামদুলিল্লাহ। ভালো আছেন? জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। কি নিয়ে আইছেন আজকে? কোকাটের লাভবাদ বাজরিকা। ককাটের লাভবার্ড বাজিকা। জি। আজকে লাভবার্ড থেকে শুরু করুন। ওকে ভাই। তো লাভবার্ড গুলো পেয়ার কত করে? অপালাইন ডিএনএ সহ যেগুলো আছে এগুলো 6500 টাকা ফিক্সড প্রাইস। 6500 টাকা ফিক্সড প্রাইস পেয়ার। আর যেগুলো ডিএনএ ছাড়া আছে এগুলো 5700 টাকা পেয়ার পড়বে। 5.5 পড়বে, জান 5.5 ফিক্সড। মুদ্রা বাইরে গেছে 5.5। তো এই লুটিনোটা কত চাচ্ছিলেন? এটা 6500 টাকা ভাই। কোয়ালিটি দেখেন, সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ খুব হেলদি দেখা যাইতেছে। 6500। জি। চিনামনের পেয়ারটা 4000। চিনামনের পেয়ারটা 4000। লাভবারটা মাত্র 3500 টাকা রানিং পেয়ার। লাভবারটা
3500 এইগুলো এগুলো আপনার রুটিনের রেডের সাথে কি মানে রেডের ফিমেল একটা 8000 টাকা। 8000 টাকা। তারপর দুটো ফিমেল আছে সিঙ্গেল এলবিনো আর ক্রিমিনো, এগুলো 3500 টাকা পিস। এখানে এগুলো কত করে চাচ্ছেন? এগুলো আপনার হোয়াইট পেয়ারটা পড়বে আপনার 3000 টাকা। তারপর রেইনবোর সাথে পেয়ারটা পড়বে আপনার 3500 টাকা। আর এটার সাথে হোয়াইট পেয়ার পড়বে আপনার 3500 টাকা। 3000 টাকা রাখতে পারবেন। 3000 টাকা রাখতে পারবেন। আর গ্রে গুলো কত যাচ্ছে? এগুলো 1500 টাকা পিস। আর এটা টেম, এই টেমটা পড়বে 2000 টাকা। এই টেমটা 2000, এগুলো 1500 টাকা পিস। জি। তো ওকে ভাই। আর এই জার্নাল কত? জার্নাল এটা একদম 1000 টাকা হলে নিতে পারবে। একদম 1000 টাকা। জি, ফিমেল। আচ্ছা ঠিক আছে। তো এই টেম পাখিগুলো কত করে চাচ্ছিলেন? টেমগুলো আপনার এটা 3500 টাকা, লুটিনোটা 3500। হ্যাঁ। তারপর এটা পড়বে আপনার 3000 টাকা। এটা 3000 আর এটা 2500 টাকা পড়বে। এটা 2500 টাকা। তো আলিফ ভাইয়ের লোকেশন ঢাকা কেরানীগঞ্জ আটিবাজার। ঢাকা কেরানীগঞ্জ আটিবাজার। তো এই বাজিকাগুলো কত করে চাচ্ছিলেন? 600 থেকে 800 টাকার ভিতরে। 6 থেকে 800 করে। আর এই যে এটা 1200। এই পেয়ারটা 1200 টাকা। তো এই লুটিনো পেয়ারটা দেখতে পাচ্ছেন, এই লুটিনো পেয়ারটা চাচ্ছে মাত্র 1200 টাকা। আর এখানের থেকে যে কোনো পেয়ার 800 টাকা। 800 থেকে 600 টাকার ভিতরে। 800 থেকে 600 টাকার ভিতরে। তো আলিফ ভাইয়ের লোকেশন ঢাকা কেরানীগঞ্জ আটিবাজার। হ্যাঁ, আটিবাজার কেরানীগঞ্জ আটিবাজার। তো ভাইয়ের মোবাইল নাম্বারটা? মোবাইল নাম্বার 0188 75 76 502। এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আলিফ ভাইকে পাবেন। ঢাকার বাইরে ডেলিভারি দেওয়া যাবে আলোচনা সাপেক্ষে। ঢাকার বাইরে ডেলিভারি দেওয়া যাবে আলোচনা সাপেক্ষে। জি। তো ধন্যবাদ আলিফ ভাই আপনাকে। ওকে ভাই, পারভেজ ভাই আপনাকে ধন্যবাদ।